2 মাস ধরে মনে করেন যে 2 মাস ধরে বাসায় থাকা হয় নাই। তখন মধ্যে আসছিলাম। অন্য ঘর আছে। মনে করেন যে পানি উঠছে, মনে করেন যে এই থাকা হয় না। মনে করেন যে ছোট আছিলাম। খাওয়ানোর কষ্ট হইছে। খুব ঝামেলা হইছে। ঘরে তো থাকা হয় না। মনে করেন যে মেলা কিছু মনে করেন যে কষ্ট হইছে। খাওয়া-দাওয়া মনে করেন যে সোমবার চাই, মনে করেন যে কষ্ট করছি। মনে করেন যে মনে টেহা পয়সা করে কষ্ট কামাই করা হয় নাই ছেলেরা। এই জন্য কষ্ট হইছে।